হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো আমি শিং মাছের কষা বানিয়ে। তার জন্য শিং মাছটাকে ভালো করে ভেজে নিলাম, আর ওই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এরপর দিলাম মশলা, আদা, পেঁয়াজ, জিরা, লঙ্কা। এটা ভালো করে কষানো হয়ে গেল, দিয়ে দিলাম ভেজে রাখা শিং মাছগুলো। এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রেডি হয়ে গেল আমার শিং মাছের কষা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে